যা গরম পড়েছে, এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা বেলের শরবত বা দইয়ের শরবত না হলে কি জমে বলুন। চলুন চটপট দেখে নেওয়া যাক এই সহজ রেসিপিটা। একটু জল দিলাম যাতে বেলটা একটু ভালো করে মাখা যায়। তারপর একটু চিনি, নুন আর একটু ঠান্ডা দুধ দিয়ে দিতে হবে। বেলের দানাগুলোর জন্য একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। তারপর আর কি ওই সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। আপনারা আইস কিউবও দিতে পারেন, দুধটা বেশ ঠান্ডা ছিল বলে আমি এখানে আর দিলাম না। এরপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন আর এনজয় করুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। বাই বাই।